বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইলেকট্রনিক্স টেক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে একটা মিনি টাওয়ার। তো এটা যেটা প্রবলেম, এটা তো ভেঙে গেছে, নবও নেই, প্লাস এটার সাউন্ডটা একটু কম রয়েছে। আমি চালালাম তো এটা খুবই সামান্য পরিমাণ সাউন্ড হচ্ছে। আমি এখানে এফএমও চালাই, খুবই আস্তে সাউন্ড রয়েছে। তো এই কন্ট্রোলটা খারাপ বোঝাই যাচ্ছে, তো কন্ট্রোলটা খারাপ রয়েছে। কন্ট্রোলটাও পাল্টাতে হবে, এই কন্ট্রোলটাও পাল্টাতে হবে। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রথমে আমি এটাকে বন্ধ করে নেবো। যেটা করতে হবে, এইখানে একটা স্টিকার রয়েছে, এটাকে আমাকে তুলতে হবে, তবে আমি মেন জায়গা অবধি পৌঁছতে পারবো। স্টিকারটা তুললে এখানে দুখানা আমার নাট রয়েছে। আমি বন্ধুরা খোলা হয়ে গেছে। আর এখানে একটু গ্লু দেওয়ায় লকটা আছে, বোঝা যাচ্ছে, এমনি উঠে যেত। এটাকে একটুখানি কষ্ট করে তুলতে হবে আমাকে, তবে আমি পুরো গ্লু দিয়ে এটাকে লক করা হয়। তো আমি এখানে ছোটো স্ক্রুড্রাইভার ব্যবহার করব, যাতে করে না ভাঙে, প্লাস জায়গাটা সলিড করে গ্লু দেওয়া আছে, বোঝাই যাচ্ছে। ঠিক আছে, আমি হুটোপাটি করবো না, ধীরে ধীরে খুলবো। ভেঙে গেলে কাস্টমার ধরে পিটাবে, বলবে কি করে দিলে, ভেঙে কেন দিলে। তো যাই হোক, এটাকে তুলতে হবে। আমি কীভাবে তুলছি তোমরা দেখো, তোমাদের কাছেও যদি এরকম রিপেয়ারিংয়ে আসে, তোমরাও পদ্ধতি ব্যবহার করে তুলতে পারবে, ভাঙবেও না, কাজটাও হয়ে যাবে। আমার ছোটো প্যাসেজ, তার জন্য আরও বেশি সমস্যাটা হচ্ছে, ধাক্কা ফাক্কা খাচ্ছে। তো পুরোপুরি খুলে ফেলেছি বন্ধুরা, একদম খুলে ফেলেছি। আমাকে যেটা করতে হবে, এটাকে শুয়ে ফেলতে হবে। এই হচ্ছে কন্ট্রোল বোর্ড। তো আমাকে আগে খুলে নিতে হবে। নবগুলো বন্ধুরা খুলে নিতে হবে, নাহলে অসুবিধা হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের কন্ট্রোল বোর্ডটা। তো এই দুটোকেই আমাকে আগে খুলে নিতে হবে, তারপর আমি যে কাজটা করতে পারবো। এখানে তারের প্রচণ্ড জট রয়েছে, তো আমাকে খুব সাবধানে সহকারে কাজটা করতে হবে বন্ধুরা। প্রথমে আগে আমি বেস কন্ট্রোলটা খুলে নেব, কারণ বেস কন্ট্রোলটা ভেঙেই রয়েছে। এটাকে বলা হয় 3 পিন কন্ট্রোল, আর পাশেরটা হলো 6 পিন কন্ট্রোল। তো আমি ওকে কেটে দেবো, যেহেতু আমি এটাকে খুলে ফেলছি, তাই আর বেশি সময় নষ্ট না করে
দেখো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত একদম কেটে কেটে দেখলে কি হবে, এমন হয়তো কিছু জিনিস মিস করে যাবে, সেটা হয়তো আর শেখাই হবে না। যাই হোক, কিছু কিছু টিপস আমি দিয়ে দিই। বন্ধুরা যতটা সম্ভব আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় আর তোমরা বোরিং না হও। তাড়াতাড়ি করার জন্য আমি চেষ্টা করছি, তোমরা দেখো। আর ভিডিওতে বন্ধুরা তোমরা লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। তোমাদের একটা সাবস্ক্রাইব লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা পরিমাণে উৎসাহিত করবে, তোমরা জানো সেটা। একটা কথা বারবার বলি, কিন্তু সাবস্ক্রাইবারও আমার হচ্ছে না, লাইকও হচ্ছে না, কমেন্টও হচ্ছে না, সবাই শুধু পাশ কাটিয়ে দেখে চলে যাচ্ছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, পাশে থাকো বন্ধুরা। 6 পিনটা খোলা হয়ে গেল আমার, 3 পিনটা খোলা হয়ে গেল সরি। এবার 6 পিনটা খুলতে গেলে আমাকে কিছু তার আমাকে আগে এখান দিয়ে খুলে নিতে হবে, নাহলে আমি ওটা খুলতে পারবো না। ওটা অনেকটা, আমি বন্ধুরা একদম সহজ পদ্ধতি ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি করে খোলা হয়ে যায়। একটা দিক খোলা হয়ে গেল লক, তো আরেকটা দিকেরও লক আমি খুলে নেব। তো বন্ধুরা লক খোলা কমপ্লিট। এবার আমি কন্ট্রোলটাকে খুলবো খুব তাড়াতাড়ি। তো কন্ট্রোলটা খুব তাড়াতাড়ি খোলার জন্য আমাকে এই পিনগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের লকগুলো খুলে যাবে, সরি কন্ট্রোলটা বোর্ড থেকে আলাদা হয়ে যাবে। সমস্ত ভিডিওটাই বন্ধুরা আমি একা করি, আমার হেল্প করার কেউ নেই। তোমরা প্লিজ আমায় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে বুঝবো বন্ধুরা আমাকে হেল্প করছে। প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার আমাকে অনেকটা উৎসাহ করবে ভিডিও বানানোর জন্য। তোমার বন্ধুদের মাধ্যমে তোমাদের মাধ্যমে তোমাদের বন্ধুরা কিছু শিখতে পারবে, তোমাদেরও কিছুটা জ্ঞান অর্জন হবে, আমারও একটা সাবস্ক্রাইবার বাড়বে, একটা লাইক বাড়বে। প্লিজ বন্ধুরা বন্ধুদেরকে হেল্প করে, তোমরাও প্লিজ আমাকে হেল্প করো, পাশে থাকো। যে গ্যাপিংগুলো আমার দরকার ওটা আমি এই ডিসোলারিং ওয়্যার দিয়ে তুলে নেবো, তাহলে আমার কন্ট্রোলটা বসে যেতে সুবিধা হবে। কন্ট্রোলটা বসতে যখনই সুবিধা হয়ে যাবে ব্যাস
তো বন্ধুরা সব কটা হোল মানে সব কটা এখানে শোল্ডারটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি এই 6 পিন এখানে আছে, এখানে ছিল 50K, আমি খোলার সময় দেখেছিলাম। তো আমি এটা আমাদের 50Kই ব্যবহার করব এখানে। দেখেন এটা আছে 100K আর দুটোই আছে 100K। তো বন্ধুরা আমি এখানে 50K যেহেতু নেই আমার কাছে, আমি 100Kটাই ব্যবহার করব, কোনো অসুবিধা হবে না। $50K কন্ট্রোল ছিল, আমি এখানে এটা লাগাবো 100K। এই কমপ্লিট। এটা লাগানো, তো 3 পিন কন্ট্রোলটা আমি লাগাবো। তো 3 পিন কন্ট্রোলে যেটা ফয়েল আমার ছুটে গেছে, তোমরা দেখেছো আশা করি, দেখতে পাচ্ছ। তো ওটাকে আমি তার দিয়ে জাম্পার করে দেবো। আগে এই 6 পিন কন্ট্রোলটাকে আমি সোল্ডার করব। তোমরা সোল্ডারটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এখানে আমি যেটা করব, এবার এই জায়গাগুলোতে আমাকে তো 3টে সুন্দর করে তার ব্যবহার করে আমাকে জায়গাটাকে মেকআপ করে দিতে হবে, যাতে করে কন্ট্রোলটা কন্ট্যাক্ট পায়। এটা এই যে তারটা রয়েছে, কাজ করব আমি বন্ধুরা, ওই তারটি রয়েছে এইটা আমি ডাইরেক্ট কন্ট্রোলের গোড়ায় ঝেলে দেবো। 3টেই যেটা রয়েছে ওই 3টেই এখানে কন্ট্রোল সোল্ডার করে কন্ট্রোলের গোড়াতেই ঝেলে দেবো, যাতে করে আর কোনো প্রবলেম না হয়। হয়ে গেল। অ্যাশটা মিডিল পিনে রয়েছে, তো অ্যাশটাও এখানে আমি মিডিল পিনেই ব্যবহার করব। বন্ধুরা অ্যাম্পলিফায়ারের যেটা অডিও, যেটা কন্ট্রোল থেকে যায়, সেই পিনটা চেষ্টা করবে সবসময় মিডিল পিনে রাখার, অনেক ভালো এফেক্ট পাবে তোমরা। এটা আমি বলে দিলাম, একটা ছোট্ট টিপস বলে দিলাম তোমাদের, পুরো ভিডিও না দেখলে এই টিপসটা তোমরা পাবে না কেউ। চলো বন্ধুরা, আমার এখানকার কাজ কমপ্লিট। তো আমি এবার এটাকে অন করব। তো বন্ধুরা FM mode. AUX mode. Bluetooth mode. FM mode. তো বন্ধুরা প্রবলেমটা সম্পূর্ণভাবে সলভ হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এবার যেটা করব, এটাকে আমি বন্ধ করে নেব। বন্ধ করে এখানে কন্ট্রোল থেকে আবার সুন্দর করে আমাকে সেটিং করে নিতে হবে, তাহলে সুবিধা হবে আমাদের
কাজটা করতে। তো এইটা হলো বেস, তো বেস কন্ট্রোলটা এইদিকে বেস কন্ট্রোল থাকবে। এই হচ্ছে বন্ধুরা, সেটিং হয়ে গেল। এবার 4টে স্ক্রু যেরকম আমি খুলেছি সেরকমভাবে এখানে সেটিং করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে আগের থেকে এটাকে দেখতে। দেখাচ্ছি, তোমরা দেখো, তো যথেষ্ট সুন্দর লাগছে আগের থেকে দেখতে এটাকে। এবার আমি এবারে নবগুলোকেও এখানে সেটিং করে দেবো। তার একটা নবও এখানে লাগাতে হবে, যেটার জন্য আরও বেশি এটাকে আরও একটু সুন্দর করার জন্য এই নবটা আমায় লাগাতে হবে। তো একদম সুন্দরভাবে এটা সেটিং হয়ে গেছে। তোমরা এই যে গ্লুগুলো রয়েছে, গ্লু লকিং তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে গ্লুগুলো রয়েছে এগুলোকে আমাকে আগে ছাড়িয়ে নিতে হবে, তবে গিয়ে আমি আবার এটাকে আমি সেটিং করতে পারবো। তো বন্ধুরা, যে টিপসটা দিলাম ভিডিওটা হতে হতে, তো টিপসটা কিন্তু সবাই পাবে না যদি কেউ ভিডিওটা অর্ধেক দেখে চলে যাও। তোমরা এটাকে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে, তবে কি আমি ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকে, যাতে করে তোমরাও সুন্দর করে এটাকে গ্লুটাকে কীভাবে আলাদা করতে হয় সেই নিয়মটাও তোমরা শিখে নিতে পারবে, বা সেই পদ্ধতিটাও দেখে নিতে পারবে। এই সুন্দর গ্লুগুলোকে আমি তুললাম। তো ভিডিও না দেখলে এই টিপসগুলো পাবে না, দেখতে পাবে না, এবং করতে গেলে হয়তো এর যে লকগুলো রয়েছে ওগুলো ভেঙে ফেলতে পারো। তো সেক্ষেত্রে আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখলে এটা তোমরা পারবে। হয়ে গেল বন্ধুরা, সব কটা লক ছেড়ে গেল। তো এখানে এবার খুব সুন্দর করে এটাকে সেটিং হয়ে যাবে। বুঝলে বন্ধুরা, খুব সুন্দর করে এটা সেটিং হয়ে গেল। সুন্দর করে এটা সেটিং হয়ে গেল। তো এখানে আমায় যেটা করতে হবে, এবার আমাকে গ্লু স্টিক দিতে হবে। তো বন্ধুরা, গ্লু স্টিকের জন্য গ্লু গান চলে এসছে। গ্লু স্টিক গরম হয়ে সরি গ্লু গান গরম গ্লু দিতে হবে। তো এই গ্লু স্টিকটা গ্লু গানের সাহায্যে আমি দেবো। ভিডিওটা ওই জন্য আমি বলছিলাম বারবার করে শেষ অবধি দেখো। কিছু টিপস
কিছু ট্রিক্স আমি অবশ্যই তোমাদের দেবো, কারণ চ্যানেলটা আমার খোলা তোমাদেরকে কাজ শেখানোর জন্য। তোমরা যদি সাবস্ক্রাইব না করে আমার সাপোর্ট না করো, আমার সেটা উৎসাহটা অনেকটাই আঘাত পড়ে আর কি বন্ধুরা। বুঝতেই পারছো আমি কীভাবে বলছি, কারণ আমি একাই খেটে বানাই ভিডিও বন্ধুরা, আমাকে হেল্প করার কেউ নেই। সেই জায়গায় যদি আমি একটু সাপোর্ট পাই, তোমাদেরই সাপোর্ট পাবো, তো সেই সাপোর্টটা কি আমি একটু আশা করতে পারি না তোমাদের থেকে বন্ধুরা? সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা লাগে না বন্ধুরা। তো এবার বন্ধুরা এখানে অনেকগুলোকে আবার পুনরায় টাইট করে দেবো। বন্ধুরা প্যানেল ফিটিংস কমপ্লিট। এবার স্টিকারটিকে এখানে লাগিয়ে দেবো। আরেকবার লাইন দিয়ে তোমাদের আমি দেখাবো। সেটা অন হয়ে গেছে। FM mode. তোমরা দেখো কি সুন্দর লাইটিংটা করা, আমি লাইটটা একটু নেবালাম তোমাদের দেখার জন্য। AUX mode. তোমরা দেখছো তোমরা। তো এবার যেটা করবো, আমি এবার একটু এফএমটাকে স্ক্যান করে নেবো। এফএমটা স্ক্যান করা নেই তো। আর এই যে ইসিএইচটা, এটা বন্ধুরা এফএম আমাদের মাইক আছে, তো মাইকটা আমি তোমাদের টেস্ট করে দেখাচ্ছি। তোমরা দেখো মাইক টেস্টটা। তো এটার মধ্যেও মাইক টেস্টের ব্যাপার আমি দেখেছি, মানে আছে টাওয়ারটার মধ্যে, তোমরা দেখে নাও। ওই ইসিএইচ মানে হলো মাইক। তো দেখো আমি এখানে হ্যালো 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 দুটোই মাইক আছে, হ্যালো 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 হ্যালো। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর ইকো মাইক সিস্টেম এটার মধ্যে রয়েছে, খুব সুন্দর এটা। তো এবার আমি এফএম মোডটা Bluetooth mode. নিয়ে যাব, FM mode. এফএমটা স্ক্যান করে নিই। Fedora Furniture. VIP. इन्वेस्ट करते हैं ऑलरेडी डीमैट अकाउंट রুখে দেওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণের জন্য বাই বাই।